নিউ জার্সির অ্যাটলান্টিক কাউন্টিতে ২৭ আগস্ট থেকে ২ সেপ্টেম্বর মঙ্গলবার পর্যন্ত এগ হারবার শহরের দক্ষিণ পোমনাতে অবস্থিত বৈকুণ্ঠ হিন্দু জৈন মন্দিরে গণেশ চতুর্থী উৎসব উদযাপিত হয়েছে। প্রবাসী হিন্দুদের উদ্যোগে আয়োজিত ৭ দিনব্যাপী গণেশ চতুর্থী উৎসবের বর্ণাঢ্য আয়োজনের মধ্যে ছিল গণেশ পুজো, আরতি, ভজন কীর্তন পরিবেশন, শিশু কিশোরদের অংশগ্রহণের সাংস্কৃতিক অনুষ্ঠান, কীর্তনমেলা, সঙ্গীত রজনী, গরবা ও ডান্ডিয়া অনুষ্ঠান, প্রসাদ বিতরণ। গণেশ চতুর্থী হিন্দু ধর্মের অন্যতম একটি প্রধান উৎসব, যা হিন্দু দেবতা গণেশের জন্মোৎসব হিসেবে পালিত হয়। সিদ্ধিদাতা গণেশ হলেন হিন্দু ধর্মের জ্ঞান, বুদ্ধি, সাফল্য, শুভ সূচনার দেবতা, যিনি সমস্ত বাধা দূর করেন। তাকে বিনায়ক বা গণপতি নামেও ডাকা হয় এবং তিনি জ্ঞান ও ভবিষ্যৎবাণী দেবতা হিসেবে পরিচিত। গণেশ পূজার মাধ্যমে মানুষ জীবনে শান্তি, শক্তি এবং যে কোনো কাজে সাফল্য কামনা করে। গণেশ পূজার মাধ্যমে একদিকে যেমন শুভ সূচনার প্রার্থনা করা হয়, অন্যদিকে তেমনি প্রকৃত জীববৈচিত্র্যের প্রতি আমাদের দায়িত্ববোধকে স্মরণ করা হয়। তাই বলা যায়, গণেশ আসলে কেবল বিদ্ধ বুদ্ধির দেবতা নন, তিনি পরিবেশ চেতনার এক অনন্য প্রতীক। গণেশ উৎসবের ৭ দিনেই সকাল থেকে ধূপ, ধুনো, ঢোল, করতাল আর উলুধ্বনিতে মুখরিত ছিল মন্দির প্রাঙ্গণ। পুণ্যার্থীদের মাঝে ছিল উৎসবের আমেজ। সিদ্ধিদাতা গণেশ আমাদের মনস্কামনা পূর্ণ করেন, সেই সুবাদে আমাদের ৭ দিন ব্যাপী আয়োজন। আপনাদের অংশগ্রহণে অনুষ্ঠান উৎসব সার্থক হয়েছে। গণেশ আমাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বয়ে আনুক, এটাই গণেশ ঠাকুরের কাছে আমরা প্রার্থনা করেছি। অনেক ক্ষেত্রেই দেখা গেছে সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ মানুষের জীবনে শান্তি এনেছে, শক্তির সঞ্চার করেছে, অনেক দুঃসাধ্য কর্ম সহজে করা গেছে। গণেশ আমাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বয়ে আনুক, এটাই আমরা গণেশ ঠাকুরের কাছে প্রার্থনা করেছি। ৭ দিন ধরে আমাদের এখানে গণেশ ফেস্টিভ্যাল হচ্ছে, আমরা খুবই আনন্দ করছি এবং আশা করছি ভগবানের কাছে, গণেশ ঠাকুরের কাছে প্রার্থনা করছি যে নেক্সট ইয়ার আমরা আরো বেশি যেন আনন্দ করতে পারি। গণেশ ঠাকুরের আশীর্বাদে সবার জীবন ভরে উঠুক সুখ ও সমৃদ্ধিতে, পৃথিবীব্যাপী বিরাজ করুক শান্তি ও স্থিতিশীলতা। গণেশ চতুর্থী উৎসবে ভক্তদের এটাই ছিল আকুল প্রার্থনা। সুব্রত চৌধুরী, TVN 24, নিউ জার্সি। নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TVN 24 টেলিভিশন বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।